মাই গডনেস, এটা একটা কবর। এখানে একটা কবর, এই কবরটার সামনে একটা কবর, এক সাইডে ভেঙে গেছে। এই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। সো আজকে আমরা এসেছি গান্ধাই পাহাড়ে। এইটা হচ্ছে বড়লেখা মৌলভীবাজারে। এই পাহাড়টা আসলে অতটা ফেমাস না, বাট সুন্দর। কারণটা হচ্ছে রাস্তাঘাট অতটা মানে সহজলভ্য না, যে কারণে ওইভাবে মানুষজন আসে না। তো চলেন যেতে থাকি। এখানে রাস্তাগুলো মাত্রাধিক ঝুঁকিপূর্ণ, তো একটু সাবধানে কেউ যদি আসেন, অবভিয়াসলি সাবধানে আসবেন। গান্ধার পাহাড় নামটা আবারও বলছি, আমি নিজেও জানতাম না যেখানে এত সুন্দর একটা জায়গা আছে। আর কারো যদি অফ রোডিং করার ইচ্ছা থাকে অবভিয়াসলি আসবেন। আর অফ রোড বাইক না থাকলে বর্ষাকাল ছাড়া প্লিজ আসবেন না, কেমন? কারণ হচ্ছে বর্ষাকালে অফ রোড বাইক ছাড়া আই থিঙ্ক ইটস কোয়াইট ইম্পসিবল। এখন অবধি তো রাস্তা নর্মাল, সামনে উঁচু রাস্তা আছে। এই আচ্ছা, এই যে অনেক কিছু খাদ। রাস্তা ভেজা কেন জানি না আমি। ও নো, রাস্তা সমান হলে এক কথা ছিল, বাট এটা রাস্তা সমান না। এই যে গাড়ির চাকা আগা বাঁকা, এদিক দিয়ে আবার উঁচু। তো এই জায়গাটা সুন্দর, এই জায়গায় একটু দাঁড়াই। হ্যাঁ, সি এভাবে সামনে বেশ কটা জায়গায় দাঁড়াবো। নিচে যাওয়ার চেষ্টা করি একটু। ও এখানে এখানে আসলে এমনি এমনি আসলাম, কোনো কারণ নাই, কিচ্ছু না। মাই গডনেস, এটা একটা কবর। এখানে একটা কবর, এই কবরটার সামনে একটা কবর, এক সাইডে ভেঙে গেছে। আর এদিকে অনেক নিচু, আবার এদিকে অনেক উঁচু পাহাড়। মানে এত বড় পাহাড় আছে আমি জানতামই না, সিলেটে এত বড় বড় এরকম পাহাড় আছে। আমি আমার জানা ছিল না আগে। এখন উঠতে একটু ব্যাক পেতে হবে। ওমা,
নিচে যে খাদ, এখানে পড়লে আর উপায় থাকবে না। তো এই পাহাড়টা খুবই নির্জন, মানুষজন কম। ও ওরে ও, বাহিরে এত রোদ, তারপর মাঝখানে এত অন্ধকার, আর রাস্তাটা ভেজা, কাদা মাটি। একটু বৃষ্টি হলে তো এদিকে আসাটা মুশকিল হয়ে যাবে। তো এখানে মানুষ যারা থাকে, আমি ভাবি যে এরা কিভাবে থাকে, মানে এদের লাইফস্টাইলটা কেমন, আমার মানে জানতে ইচ্ছে করে। হ্যাঁ, এখানকার আদিবাসী মানুষজন থাকে ম্যাক্সিমাম এখানে। এত নিচে কাপড় থাকে, ও আসো সারাদিন জঙ্গলের মধ্যে ঘুরো। রাস্তাঘাট ভেজা, মানে সূর্যের আলো অবধি আসে না এখানে এতটা। এই সাইডটা আবার শুকনো, এখানে আলো আসতেছে। এই ব্রিজটা একটা সময় কাঠের ছিল, এখন চেঞ্জ করা হয়েছে অবভিয়াসলি, কাঠ থেকে শিফট করে পাথরের বা ঢালাই করে। ওমা, এই যে চলতে চলতে আমার পাহাড়ের পাদদেশে নেমে এসেছি। আমি যেখান থেকে ব্লগটা শুরু করেছিলাম ওটা ছিল পাহাড়ের এক পাদদেশ। তো এই রাস্তা ঘুরে ঘুরে আবার পাহাড়ের আরেক পাদদেশে মিলিত হলো। তো সামনে আবার এখানে ছোটোখাটো টিলা আছে। এই তবে একটা জিনিস বলবো, আমি আমার এই পালসারে এই রাস্তায় উঠতে নামতে বা এই পাহাড়ি অঞ্চলের এই হিল ট্র্যাকে আমার কোনো প্রকার অসুবিধা হচ্ছে না। এটা যেটুকু পাওয়ার আছে সেটা আমার কাছে মনে হচ্ছে না চলবে, পর্যাপ্ত আমাকে রাইড করার জন্য পর্যাপ্ত। শুধুমাত্র আমি একা না, আমার সাথে একজন পিলিয়ন আছে, আমার বড় ভাই পিছনে উনি আছেন। একা উঠছি না আমি, বা একা চলাচল করছি না। তো দুজন মানুষ নিয়ে, দুজন মানুষের ওয়েট হবে অ্যাপ্রক্সিমেটলি
150 কেজি হবে, হ্যাঁ 150 কেজি একটা ওয়েট নিয়ে তোমার মনে হচ্ছে না যে বাইকে তেমন পাওয়ার ঘাটতি আছে, চলবে, মানিয়ে নিতে পারবো, কোনো ল্যাগ করছে না। তবে আমার চাকাটা চিকন আর চাকাটা একটু পুরাতন হয়ে গেছে, সেটার জন্য একটু সাফার করতেছি মনে হচ্ছে, বাট আহামরি না। এই এটা না উঠতে, সাইড কোন দিক দিয়ে দেবে? আমার নতুন একটা এক্সপিরিয়েন্স, আমি আমার লাইফে কখনো এই ধরনের রাইড করিনি। এই যে এইরকম রাইড, মানে এই ধরন বলতে একেবারেই নতুন একটা এক্সপিরিয়েন্স। এটাই তো না? ওয়াও, ও এখানে বসত বাড়ি আছে, অনেক মানুষ থাকে এখানে, অনেক বলতে তেমন ওরকম অনেক না, তবে হ্যাঁ মানুষজন থাকে, অনেকেই থাকে এখানে। তার মাঝে চিন্তা করি যে এদের লাইফস্টাইলটা কেমন, এদের জীবনযাত্রাটা কেমন, কতটা স্ট্রাগল করতে হয় তাদের। এরকম বান্দরবনের রাঙামাটিতে এরকম অনেক আছে, কিন্তু যে আমি জানি না এরকম অফরোড, ভাঙাচোরা, আঁকা বাঁকা, আবার খাবার উপর সমতল না। এই মিস্টেকটা আমার বারবার হচ্ছে যে আমি হর্ন দিতে ভুলে যাচ্ছি, আল্লাহ মাফ করুক। সো ফাইনালি আমাদের ওই অফ রোডিং শেষ, এখন অন রোড চলে এসেছি। এটাও পাহাড়ের মাঝখানেই রাস্তা, এটা দিয়ে 15 কিলোমিটার যেতে হবে, তারপর যাব বড়লেখা, তারপর বড়লেখা হতে যাব বিয়ানীবাজার, রাইট বিয়ানীবাজার যাব, বিয়ানীবাজার থেকে সিলেট চলে যাব। কারণ আমি যেহেতু সিলেট থেকে এসেছি, যাত্রাটা আমার সিলেট থেকে, আমি এখন সিলেটেই আছি, এখান থেকে তো সিলেট যাব আমি। তো এই যে চীনামাটির পাহাড়, এইটা ক্যামেরায় খুব ছোট লাগলো কিন্তু অনেক বড়, বিশাল। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।